এক অঙ্ক স্যার তার ছাত্রদেরকে প্রশ্ন করছে, আমার মায়ের নাম শেফালি, বাবার নাম হাসমত আলী, তাহলে আমার বয়স কত বলো তো দেখি। ছাত্রদের মধ্য থেকে একজন ছাত্র দাঁড়াইয়ে বলল, স্যার আপনার বয়স 25 বছর। স্যার কয়, সর্বনাশ, আসলেও তো আমার বয়স 25 বছর, তুই এই সঠিক উত্তরটা জানলি কি করে বলতো শুনি। তখন সেই ছাত্র বলল, স্যার আমাদের গ্রামে এক পাগল আছে, ওর বয়স 50 বছর, ও হইতেছে ফুল পাগল, আর আপনি হইলেন হাফ পাগল, আপনার বয়স তো 50-এর অর্ধেক 25 বছরই হবে, তাই না?